যার যা ইচ্ছা ভাবুক, এখন আর নিজেকে প্রমাণ করার কোনো ইচ্ছে, কোনো চেতনা, কোনো শক্তি আমার আর কাজ করে না। মানুষ মানুষের মতো করে ভাববে, আর আমি আমার মতো করে গড়ে উঠব। মানুষের সব কথায় কান দিতে নেই। মানুষ মুখে যেইটা আসে সে বুঝেও বলে, না বুঝেও বলে। সব কথা ধরতে নেই, সব কথা কানে নিতে নেই। ভালো থাকবেন।